বাড়িতে যদি তুলসী পাতার গাছ থাকে তাহলে এই কাড়াটা একবার বানিয়ে খাবেন। সর্দি কাশির জ্বরে খুবই উপকার পাওয়া যায়। চলুন দেরি না করে কাড়াটা বানিয়ে ফেলি। এখানে লাগছে 1 গ্লাস জল, আর লাগছে অল্প পরিমাণ তুলসী পাতা, আর লাগছে লং আর আদা কুচি। সব একসাথে বয়েল করে নিয়েছি। 1 গ্লাস জলকে আমি 1 কাপের মতো বয়েল করে নিয়েছি। তারপর ঠান্ডা হয়ে গেলে মধুর সাথে খেলে সর্দি কাশি জ্বরে খুবই উপকার পাওয়া যায়। আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপি নিয়ে। থ্যাংক ইউ, টেক কেয়ার।